শ্রাবণের শেষে বৃষ্টির দাপটে নাকাল ময়মনসিংহ নগরবাসী। গত রাত থেকে টানা বর্ষণে নিচু এলাকায় পানি জমেছে। বৈরী আবহাওয়ায় সড়কে গণপরিবহন কম থাকায় দুর্ভোগে পড়েন স্কুল ও অফিসগামীরা। বৃষ্টি মাথায় নিয়ে পায়ে হেঁটে গন্তব্যে রওনা দেন অনেকেই। সবচেয়ে বেশি দুর্ভোগে পড়েছেন খেটে খাওয়া নিম্ন আয়ের মানুষ। আমরা তো প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে বেরোতে পারতেছি না। মানুষের আনাগোনা অনেক কম, এই জন্য আমরা দোকান খোলার পরেও কাস্টমারের তেমন চাপ নাই, যার জন্য আমরা অলস বসে আছি। রাস্তাঘাটের সংস্কারের কারণে বিভিন্ন রাস্তাঘাট বন্ধ হয়ে যায়, যানজটের সৃষ্টি হয়। এ বিষয়ে আরও তথ্য জানাতে এই মুহূর্তে ময়মনসিংহ নগরীর দুর্গাবাড়ি এলাকায় আছেন সহকর্মী সাদিকুর রহমান। সরাসরি যাচ্ছি তার কাছে। কিন্তু ভোর থেকেই আসলে থেমে থেমে বৃষ্টিপাত হচ্ছে। এখন যদিও কিছুটা কমেছে বৃষ্টিপাত, কিন্তু আরও সকালে 8টার থেকে এই পর্যন্ত 10টা পর্যন্ত কিন্তু বৃষ্টিপাতের বর্ষণ, কিন্তু প্রবল বর্ষণ ছিল। এবং সেটা যে দেখতে পাচ্ছেন যে সকাল থেকে কিন্তু আসলে নগরীতে এই যে রাস্তার মেইন যে রাস্তাগুলি আছে, প্রধানমন্ত্রীর সড়ক, সেখানে কিন্তু দেখা যায় যেগুলি আসলে নির্মাণাধীন, যেগুলি সড়ক সংস্কার চলছে, সেই সব জায়গায় কিন্তু পানি জমে গেছে এবং জনদুর্ভোগ কিন্তু সকাল থেকে ছিল। এবং যেটা আমি দেখেছি যে বৃষ্টিপাতের কারণে কিন্তু আজকে সকাল থেকে অনেক মানুষই বের হওয়ার সুযোগ পাননি। যদিও এখন বৃষ্টিটা কিছুটা থেমেছে, এখন কিন্তু বৃষ্টি থামার কারণে এখন লোকজন আসলে বের হয়েছে বাসাবাড়ি থেকে প্রয়োজনের কাজে। যদিও অনেকেই ছাতা নিয়ে বের হতে হয়েছিল, কিন্তু রিকশার তিন গুণ ভাড়া তাদের গুনতে হয়েছে। এবং তারা যেটা বলছেন যে অল্প বৃষ্টিতে যে রাস্তাগুলিতে যে পানি জমে যায়, সেটার জন্য কিন্তু ড্রেনেজ ব্যবস্থার যেটা সংস্কার চলছে, এটা খুব দ্রুত শেষ করা উচিত। আজকে আমি দেখেছি আসলে আবহাওয়া অধিদপ্তরের তথ্য মতে কিন্তু আজকে 61 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে সকাল থেকে। এবং আজকে তাপমাত্রাও কিন্তু স্বাভাবিকের থেকেও কিন্তু কম তাপমাত্রা রয়েছে। 32 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা রেকর্ড করা হয়েছে, যদিও কিন্তু আরও সর্বনিম্ন যেটা আছে 24 ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আসলে যেই পরিস্থিতি, সেটা এখানে কাঁচা বাজারের কথা যদি বলি, যে বৃষ্টির কারণে কিন্তু দেখা যায় বিভিন্ন বাজারগুলিতেও কিন্তু দ্রব্যমূল্য বেড়ে গেছে। এবং যে মানুষ যে চলাচল করছে প্রয়োজন ছাড়া, কিন্তু অনেকে সকাল থেকে বের হওয়ার সুযোগ পাননি। এখন কিছুটা বৃষ্টি থামার কারণে কিন্তু এই অল্প সময়ের মধ্যে কিন্তু তাদের প্রয়োজনীয় কাজগুলি সেরে নিচ্ছেন। এবং যারা নগরবাসী আছেন তারা বলছেন যে আসলে বৃষ্টি উপভোগের বিষয় হলেও কিন্তু এখানে আসলে বৃষ্টি সবার জন্য আতঙ্কের বিষয় হয়ে দাঁড়িয়েছে। কারণ বৃষ্টি হলেই যে আসলে নগরীর যে নগরবাসীর দুর্ভোগ, সেটা কিন্তু দেখা যায়। আমরা দেখেছি যে ওষুধের দোকান সহ বিভিন্ন প্রয়োজনীয় যে খাবারের দোকানগুলি, সেগুলিতে মানুষ শুধু গিয়েছিল। এবং তাছাড়া কিন্তু সকাল থেকে এই রাস্তা যেটা এখন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পুরোপুরি ফাঁকা ছিল এবং রাস্তা দিয়ে কোনো মানুষ চলাচল করছিল না। তো এই যে বৃষ্টিপাতে যে সবসময় যে মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়, আজকে যে থেমে থেমে কিন্তু বৃষ্টিপাত হচ্ছিল। এই যে বর্ষাকাল পুরোটা জুড়েই কিন্তু এরকম নগরবাসীর দুর্ভোগ পোহাতে হয়েছে। এবং সামনের বার যেন এমন না হয়, সেই বিষয়ে কিন্তু সিটি কর্পোরেশনও নগরের যে খালগুলি এবং ড্রেনেজ ব্যবস্থাগুলি, সেগুলো কিন্তু আধুনিকায়নের কাজ করছে। এবং কিছু কিছু সড়কের যে সংস্কার কাজ চলছে, সেটা শেষ হলে এই যে দুর্ভোগটা এইটুকুও থাকবে না বলে যে নগর কর্তৃপক্ষ তারা জানিয়েছেন। এই ছিল এখান থেকে সর্বশেষ তথ্য। আমরা সরাসরি যুক্ত ছিলাম ময়মনসিংহে।